নমস্কার বন্ধুরা, আজকে ফোনের একটি দুর্দান্ত এবং শিক্ষণীয় সেটিং নিয়ে আলোচনা করব। আপনি এবার থেকে বাংলায় নিজের নাম দিয়ে খুব সহজেই রিংটোন তৈরি করতে পারবেন কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই। আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন আপনার প্রশংসা করতে বাধ্য হবে। কীভাবে করবেন এই অসাধারণ সেটিং দেখুন। প্রথমে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করুন। সার্চ বারে লিখুন FDMR পার্টি। কী লিখবেন? FDMR স্পেস দিয়ে লিখবেন পার্টি, PARTY, এখানে ক্লিক করবেন। দেখুন ঠিক এর উপরে লেখা আছে FDMR পার্টি, এখানে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। দেখুন উপরে লেখা আছে নেম রিংটং মেকার, SMS রিংটং মেকার, DJ রিংটং মেকার। আমি নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করব। এই যে দেখুন লেখা আছে নেম রিংটোন মেকার, এখানে ক্লিক করবেন। করার পর যেহেতু আমি বাংলায় রিংটোন তৈরি করব, দেখুন এখানে লেখা আছে ইওর ল্যাঙ্গুয়েজ, তাই এখানে আমি লিখব বাংলা। এখানে দেখুন লেখা আছে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে আছে, আপনার পছন্দ মতো আপনি এখানে ক্লিক করবেন। তার দেখুন এখানে লেখা আছে ইওর নেম, অর্থাৎ যে নাম দিয়ে আপনি রিংটোন তৈরি করতে চাইছেন সেই নামটা এখানে লিখবেন। দেখুন আমি লিখে দিলাম বিপদ ভঞ্জন। তারপর লেখা আছে দেখুন সিলেক্ট মেসেজ আফটার ইওর নেম, এখানে ক্লিক করবেন। অর্থাৎ আপনার নামের সঙ্গে ফোন যা আপনাকে বলবে সেটা আপনি সিলেক্ট করবেন। ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠেছে, এবং আপনার নিজস্ব বার্তা জুতুন, অর্থাৎ আপনি নিজেও তৈরি করতে পারেন। আমি কেউ আপনাকে ফোন করছে এটা ক্লিক করলাম। এই যে দেখুন পাশে লেখা আছে ক্রিয়েট, এই ক্রিয়েটে আপনি ক্লিক করে দিন। এই যে তারপর দেখুন এখানে লিখেছে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করবেন। এই যে ডাউনলোড। এবার আপনি কীভাবে এটাকে রিংটোনে আপনার মোবাইলের সঙ্গে সেট করবেন দেখুন। আপনি সেটিংয়ে আসুন, স্ক্রল ডাউন করে নিচে আসুন। এই যে দেখুন লেখা আছে সাউন্ড, এই সাউন্ডে ক্লিক করুন। দেখুন সিম অন, এখানে ক্লিক করুন। কাস্টম রিংটোনে ক্লিক করবেন। করার পর নিচের দিকে আসবেন, আপনি যে রিংটোনটা তৈরি করেছেন ঠিক এখানে পাবেন, এটা ক্লিক করুন। দেখুন বলছে বিপদ ভঞ্জন কেউ আপনাকে ফোন করছে। এবার এখানে বাইরে চলে আসুন, একবার চেক করে দেখে নিন যে আপনার ফোনে সেই রিংটোনটি সেট হলো কিনা। দেখুন বন্ধুরা কীভাবে রিংটোনটা আমি সেট করলাম। তাহলে আপনারাও নিজের ফোনে আপনার নিজের বাংলায় নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করতে পারবেন। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।